কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে অনেক দিন পরে আবার আমরা একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আসলে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, এটা আমাকে সারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে ফোন করে কবুতরের যারা কবুতরের খামারি এবং কবুতর প্রেমীরা ফোন করতেছেন। হঠাৎ করে গরমের কারণে ঠান্ডা, যে গরমে এক ধরনের ঠান্ডা হয়, যে ঠান্ডায় কবুতর নিঃশ্বাস হা করে নেয় এবং গলা খতখত আওয়াজ করে। আজকে এই বিষয় নিয়ে বিশদ আলোচনা করব বন্ধুরা। তারপর আমরা আমাদের এই যে কবুতর প্রেমীরা বিভিন্ন রকম হতাশায় ভোগেন কবুতর নিয়ে, বিশেষ করে কবুতরের খাবারের দাম বৃদ্ধিতে আপনারা হতাশ হয়ে গেছেন অনেকেই। ইনশাল্লাহ এই হতাশা কেটে যাবে। মূলত কবুতর পালতে হলে আগে প্রশিক্ষণ প্রয়োজন, প্রশিক্ষণ খুব জরুরি, যেটা আমাদের এই যে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো ভালোভাবে দেখবেন এবং যেই চ্যানেলটি আপনার ভালো লাগে, যার কথাবার্তা আপনাদের কাছে পছন্দনীয় হয় এবং অভিজ্ঞতার আলোকে যারা ওষুধের ব্যাপারগুলো বলে, তাদের ভিডিওগুলো দেখে ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে কবুতর পালন শুরু করবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে আমরা আলোপ করব, আগেই বলেছি, মূলত ঠান্ডা, যেটা গরমের ঠান্ডা, গরমের কারণে কবুতরের ঠান্ডা লাগে। তো এটা কী ধরনের ঠান্ডা? আপনারা কবুতরের যেই লালন পালন করেন, আপনাদেরও কিছু ভুল আছে। আপনারা দেখা যায় এখন বালু উড়ে অনেকটা লফটের ভিতরে, যে ডাস্টের কারণে অ্যালার্জি বা নিউমোনিয়া জাতীয় রোগ হয় কবুতরের বেশি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না বিদায় এই শ্বাসকষ্ট মূলত হয়। তো অনেকেই আমাকে ফোন করেন যে গলার ভিতরে খতখত আওয়াজ করে এবং এক ধরনের হা করে নিঃশ্বাস নেয়। বন্ধুরা, আমার টেবিলের উপরে আপনাদেরকে একটা একটা করে আমি দেখাচ্ছি যেই ঠান্ডার ওষুধ। প্রথমে দেখাচ্ছি ডক্সিবেট, তারপরে এখানে আছে লিবোম্যাক্স, তারপরে আছে কসমিক্স। আপনারা খেয়াল করেন, সবগুলো ওষুধ দেখেন, এগুলো সবই ঠান্ডা। এই কিউটিল এস, এটা একটা সেট ওষুধ, কিউটিল সেট, ফালমোগোল্ড এবং লিবোম্যাক্স। এই যে লিবোম্যাক্স, ফালমোগোল্ড এবং কিউটিল এস, এটা একটা সেট। এক এক শ্বাসকষ্ট এক এক রকম। আর ইতিমধ্যে আপনারা এই ডক্সাসিলবেট দেখলেন, ডক্সাসিলবেট ওষুধটা, এই যে এটাও ঠান্ডার ওষুধ। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি PB71, এটা তো অনেকেই পরিচিত ওষুধ। আর পাশাপাশি এই যে রেসপিরন, তারপর দেখাচ্ছি মাইক্রোনিট, এটা হলো অ্যান্টিবায়োটিক মাইক্রোনিট। তারপরে আরেকটা দেখেন বঙ্কোবেট, এই যে বঙ্কোবেট। তারপর এই যে ম্যানফোস। আমি কোন ওষুধ কীভাবে ব্যবহার করবেন একটু পরে বলছি, আপনি আগে ওষুধটা পরিচিতি করে দিচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা ওষুধ মিউকসপেল বেট। এখন সব ওষুধ তো আপনারা এক জায়গায় পাবেন না। এখন দেখা যায় আমাকে ফোন করেন, আমি এক একটা ওষুধ বলি, ওই ওষুধটা আপনারা পান না, দোকানদার আপনাকে অন্য ওষুধ দিয়ে দিচ্ছে, তখন আপনাদের প্রবলেম হয়। এই জন্য বন্ধুরা, আপনারা যারা বিশেষ করে দামি কবুতর পালেন এবং বড় খামারি ভাইরা, আমার সাথে ফোন করে যোগাযোগ করবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো সেট পাঠিয়ে দিব। ঠান্ডার যেই সবগুলো সেট যদি আপনারা তো অনেক দামি দামি কবুতর পালেন, বিউটি হোমা, তারপরে অনেক বিদেশি, অনেক দামি দামি কবুতর বর্তমানে খামারি ভাইরা পালেন। তো আপনারা কিছু টাকা পয়সা যদি ওষুধে খরচ করেন, কোনো প্রবলেম নাই, ইনশাল্লাহ পুরো সেট রাখার চেষ্টা করবেন। মনে করেন ঠান্ডা এক এক রকম ঠান্ডা। একটা হলো গলার ভিতরে ঠান্ডা, ফুসফুসে ঠান্ডা, আরেকটা হলো হা করে নিঃশ্বাস নেওয়া, তারপরে নাক মুখে পানি আসা, চোখে পানি আসা। এক এক রকম ঠান্ডা এক এক রকম কাজ করে। তো বন্ধুরা, আপনারা এখন আমি যেটা বলছি, এটা হলো আপনার মনে করেন আপনার কবুতরের নর্মাল ঠান্ডা লাগছে, একটু খতখত আওয়াজ করে এবং হা করে নিঃশ্বাস নেয় না, একটু সবুজ পায়খানা করে, তখন আপনারা কি ব্যবহার করবেন? প্রথম দিকে আপনি নর্মাল ওর জন্য ইরাপ্রিন বেড অথবা এই যে মাইক্রোনিট ইউজ করতে পারেন নর্মাল ঠান্ডার জন্য, অথবা ক্যামোনিট।
ওই সবুজ পায়খানার সাথে হালকা ঠান্ডা লাগলে। আর যখনই ঠান্ডাটা দেখবেন যে আপনার গলার ভিতরে জমে গেছে, কবুতরের নাক বন্ধ হয়ে যায়, শ্বাসকষ্টে আপনার কানে কবুতরটা নিয়ে দেখবেন কবুতরের ভিতরে কোনো আওয়াজ করে কিনা, তখন বুঝবেন যে আপনার কবুতরের নিউমোনিয়া আক্রান্ত হয়েছে। তো বন্ধুরা, যেটা বলতে চাইছি, এই ওষুধগুলো তো আপনারা দেখলেন, এখন কোন ওষুধ কী কাজে লাগে এটা বুঝতে হবে আপনাকে। তো ওষুধের দিকে যাওয়ার আগে আমি বলতে চাই, আপনারা লফটে কবুতরের জন্য যখন ওষুধের ব্যবহার করবেন এই ধরনের একটা সিরিজ রাখবেন, এবং এই যে হ্যান্ড ফিডিংয়ের জন্য এটা রাখবেন। তারপরে আপনার স্প্রে অবশ্যই রাখবেন, স্প্রে এই ধরনের স্প্রে রাখবেন। আর এই স্প্রেটা তো আপনার জরুরি। যখনই আপনার কবুতর অসুস্থ হলো তখন আপনাকে এই যে প্রথমে কি করতে হবে, আপনার যখন দেখবেন যে কবুতরের একটা শ্বাসকষ্ট হচ্ছে তখন আপনারা বিশেষ করে ওই কবুতরটাকে আলাদা করে ফেলবেন। শ্বাসকষ্ট অনেক সময় ভাইরাসজনিত কারণে হয়, যে দেখা যায় ভাইরাসের আক্রমণে একটা কবুতরের হালকা একটু নিউমোনিয়ার ভাব, তখন আপনারা ওই কবুতরটারে আগে দূরে সরাই দিবেন এবং একা ওকে ট্রিটমেন্টে নিয়ে যাবেন। ট্রিটমেন্ট অবস্থা আপনারা এই যে বায়োরুসিড স্প্রেটা ব্যবহার করবেন, প্রতিটা ওই যে অসুস্থ কবুতরটার খাঁচাটা বায়োরুসিড স্প্রে ব্যবহার করবেন। এই যে 1 লিটার পানিতে এটা হাফ মুখা দিয়ে ঝাঁকি দিয়ে তারপর স্প্রে করবেন, এটা অবশ্যই জরুরি। আর গ্রামের চামচ রাখবেন, গ্রামের চামচ অবশ্যই দরকার আছে আপনাদের, কারণ গ্রামের চামচ কোথায়, এই যে এই চামচটা, হ্যাঁ এই যে এরকম একটা গ্রামের চামচ রাখবেন, ঠিক আছে? এই চামচ ব্যবহার করবেন, এটা হলো 1 গ্রাম। আর এটা যাদের কাছে না থাকে তারা আপনারা নাপা ট্যাবলেটের খোসা, নাপা ট্যাবলেট খোলার পরে যে খালি জায়গাটা এরকম, ওই জায়গাটা হলো 1 গ্রাম। আর আপনার এটা হলো মিলি, এই যে মিলি, এই সিরিজের মধ্যে মিলি মিলি লেখা আছে এইভাবে, এভাবে মিলি 1 মিলি 2 মিলি 3 মিলি এটা কাউন্ট করবেন এইভাবে। তো বন্ধুরা, আপনার কবুতর যদি খটখট আওয়াজ করে, কবুতরের গলায় খটখট আওয়াজ করে, প্রাইমারি লেভেলে তো বললাম, আপনারা সাধারণ নর্মাল ইরাপ্রিম বা নর্মাল ডক্সিবেট ইউজ করতে পারেন প্রাইমারি লেভেলে। এই ডক্সিবেট ইউজ করলে বা কসমিক্স প্লাস হালকা একটা ওষুধ দিলেই ঠিক হয়ে যায়। যদি পরিস্থিতি খারাপ দেখেন তাহলে আপনারা এই যে ইরাপ্রিম বেড এবং লিবোম্যাক্স, এই যে লিবোম্যাক্স প্লাস ইরাপ্রিম বেড, এটার পরিমাণ হলো, এটা হলো 1 মিলি পার লিটারে। লিবোম্যাক্স 1 মিলি, ইরাপ্রিম বেড 1 গ্রাম, 1 লিটার পানিতে দিয়ে সিরিজ দিয়ে 8 মিলি খাওয়াই দিবেন। এই যে 8 মিলি এতটুকু খাওয়াই দিবেন কবুতরকে, তাহলে আপনার কবুতর আর শ্বাসকষ্ট থাকবে না। আর বন্ধুরা, অনেকেই ফোন করেন, আবার ইচ্ছে করলে আপনারা এই যে এই ওষুধগুলো, এটা হলো বঙ্কোবেট। আপনার লফটে যদি এই ধরনের প্রবলেম থাকে, মাসে যদি আপনি 5 দিনে যে বা 2 মাস পর 5 দিন বঙ্কোবেট ইউজ করেন, তাহলে বৃষ্টি হলে বা বঙ্কোবেট ইউজ করেন, তাহলে আপনার লফটে আর এই ধরনের প্রবলেম হবে না। এটা হলো প্রতিরোধমূলক ব্যবস্থার জন্য এই ওষুধগুলো ব্যবহার করবেন। এই যে মেন্থোস, এগুলা অ্যান্টিবায়োটিক না, এগুলো নর্মাল ওষুধ, এটা হার্বাল ওষুধ। এই যে এটাও হার্বাল ওষুধ, এগুলা ব্যবহার করলে হবে কি, আপনার লফটে এই ধরনের প্রবলেম হবে না। আর যদি দেখেন যে আসলে শ্বাসকষ্ট বেশি, পাশাপাশি মুখের ভিতরে লালা হয়, তখন এই যে রেসপিরনের সাথে এই যে ইরাপ্রিম বেড মানে অ্যারিথ্রোমাইসিন গ্রুপের যে কোনো একটা ওষুধ ব্যবহার করবেন রেসপিরনের সাথে। আর রেসপিরনে অনেক সময় এখন কাজ করে না, এই জন্য আমরা ব্রমোহ্যাক্সিন গ্রুপের এই যে মিউকসপেল বেড এটা ইউজ করি। মিউকসপেল বেডের সাথে এই যে এটা 1 গ্রাম, এটা 1 গ্রাম। আর শুধু যে কবুতরের এই ধরনের প্রবলেমের জন্য এটা মাসে 5 দিন যদি আপনি খাওয়াই দেন মিউকসপেল বেড, 2-3 মাস পর 1 লিটারে 2 গ্রাম দিয়ে সব কবুতরের কোর্স করাই দিবেন, তাহলে এই ধরনের প্রবলেম হবে না। আর বন্ধুরা, অনেকের একবারে শ্বাসকষ্টটা খুব কঠিন আকার ধারণ করে, কিছুতেই সারে না, তখন আপনারা করবেন কি, এই সেটটা ব্যবহার করবেন। এই সেটটা, এই যে পাল্প, এই সেট, এটা হলো একটা সেট ওষুধ। এটা হলো স্ক্যাপ কোম্পানির, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এই সেট লিবোম্যাক্স
এই যে লিভোম্যাক্স, পালমোগোল্ড, তারপরে কিউটিল এস, এই 3টা ওষুধ সমন্বিতভাবে ব্যবহার করবেন। এটা হলো 1/2 মিলি, এটা 1 মিলি, এটা 1/2 মিলি, 3টা একসাথে ইউজ করবেন। যাদের দীর্ঘদিনের শ্বাসকষ্ট তারা এইভাবে ইউজ করলে ইনশাল্লাহ শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে। আর PB71 এটা হলো নর্মাল শ্বাসকষ্টের জন্য, নর্মালি ঠান্ডা লাগলে এটা অনেক রোগের উপকার করে, এটা প্রতিরোধমূলক ব্যবস্থা। তো বন্ধুরা, এটা আজকে আসলে জরুরি, আমি এই যে কথাগুলো বললাম, এখন ইদানিং এই প্রবলেমগুলো কবুতরের শ্বাসকষ্ট এবং হা করে নিঃশ্বাস নেয়। তো বন্ধুরা, আমার ঠিকানা আমি আসলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে কবুতরের ওষুধ, খাবার, কবুতর সব কিছু পাঠিয়ে দিই। প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ওষুধ আমরা পাঠিয়ে দেব। আমার এখানে যেসব সার্ভিস আছে, যে অ্যাকুরিয়াম সামগ্রী এবং পাখি, কবুতরের খাবার, কবুতরের যাবতীয় ওষুধ, গ্রিড, এবং আমার এখানে অনেকগুলো কবুতর আছে। আমি দেখি আগামী 2-1 দিনের মধ্যে আপনাদেরকে একটা কবুতরের পর্ব দিব, যে কবুতরগুলো আছে এগুলো নিয়ে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ওষুধগুলো ভালোভাবে ব্যবহার করবেন এবং আমার কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং একটা কৃষি টিভি ক্লাসিক একটা কবুতরের প্রশিক্ষণ কেন্দ্র এবং গরু, ছাগল, হাঁস, মুরগির সকল প্রকার ওষুধ আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করি। আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।